গোপন সূত্রের খবরের ভিত্তিতে অভিযান চালিয়ে প্রায় ৩ লক্ষ টাকার কাপ সিরাপ সহ 2 জনকে গ্রেপ্তার করল শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের ডিটেকটিভ ডিপার্টমেন্ট। ধৃতদের নাম উত্তম কুমার শাহ এবং রাজীব রঞ্জন কুমার। এর মধ্যে উত্তম শিলিগুড়ির হায়দারপাড়া এবং রাজীব ভানুনগর এলাকার বাসিন্দা। ডিডি সূত্রের খবর, উত্তম কুমার একজন মেডিসিন ডিস্ট্রিবিউটর। ড্রাগ লাইসেন্সের আড়ালে দীর্ঘদিন ধরে কালোবাজারের কারবার চালাচ্ছে। এই কাজে তাকে সহযোগিতা করত রাজীব। এদিকে রাজীব রঞ্জন কুমার ট্রান্সপোর্ট ক্যারিয়ারের ম্যানেজার বলে জানা গিয়েছে। ট্রান্সপোর্ট ক্যারিয়ারের অফিসে অবৈধভাবে কাপ সিরাপ মজুত রাখা হতো। উত্তম কুমার কানপুর থেকে কাপ সিরাপ নিয়ে এসে শিলিগুড়িতে বিক্রি করত বলে জানা গিয়েছে। এদিকে গোপন সূত্রের মাধ্যমে বিষয়টি জানতে পেরে গতকাল সন্ধে নাগাদ অভিযান চালায় ডিটেকটিভ ডিপার্টমেন্ট। অভিযান চালিয়ে ৯,৬৬০ বোতল কাপ সিরাপ উদ্ধার করে ডিডি। উদ্ধার হওয়া কাপ সিরাপের বাজার মূল্য ৩ লক্ষ টাকা বলে জানা গিয়েছে। আজ ধৃতদের শিলিগুড়ি আদালতে তোলা হয়। স্বাধীনতা থেকে শুরু হলো স্বদেশী অভিযান। গ্রামে গ্রামে বিদ্যুৎ এলো, উজ্জ্বল হিন্দুস্তান। মঙ্গল পর্যন্ত পৌঁছে গেল স্বদেশী মঙ্গল যান। তাহলে কেন হবে না হিন্দুস্তানি নিজেদের সব জিনিস? আমরা বদলাবো, তবেই তো বদলাবে হিন্দুস্তান। সূর্যা, আত্মনির্ভর ভারতের প্রতীক।